লন্ডনের লিবারেল ডেমোক্রেটস স্মল বোটস লেজিসলেশন বিল বাতিলের দাবিতে প্রতিবাদ সমাবেশ করেছে। ২৭ মার্চ সোমবার সেন্ট্রাল লন্ডনের লয়েড জর্জ পার্লামেন্ট স্কোয়ার ওয়েস্ট মিনিস্টারে এ প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। Liberal Democrats here in this Parliament Square to protest and condemn and reject this Tory government's illegal legislation bill. সমাবেশে লিবডেমের প্রস্তাবে বিলটি বাতিলের জন্য টরি সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলা হয়, একটি সম্প্রসারিত সঠিক অর্থায়নে উদ্বাস্তু পুনর্বাসন প্রকল্প প্রদান সহ সমস্ত দেশ থেকে শরণার্থীদের যুক্তরাজ্যে পৌঁছানোর জন্য নিরাপদ এবং আইনি পথ প্রদান করতে হবে। No person is illegal and everyone is welcome in UK. We got here all the same. I'm sure Suella Braverman would have tried to stop me if she could. So we have a government that wants to make the poor victims of human trafficking the victims. And in fact, if we weren't to tackle anything, it should be the people making the money, buying the boats, using the boats to get people across. We have to treat refugees as people, give them respect and make sure they have safe legal routes to join us here in the UK. এ সমাবেশে বক্তব্য রাখেন বাঙালি বংশোদ্ভূত লিবারেল ডেমোক্রেট পার্টি নেতা মোহাম্মদ ওহিদ উদ্দিন, মনিরা উইলসন এমপি, সারা অলনি এমপি, হিনা বুখারি এম, ইরিনানব উইজ, এডওয়ার্ডস লুকাসে, অ্যান্টনিও ক্রিস মেইন, জনি সিং, নিকোলাস জুলিয়ান ও অন্যান্যরা।